হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল মোটোবাস শিলিগুড়ি। আমি দীপঙ্কর চলে এসেছি একটা ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের কাছে। সো আজ ফ্রেন্ডশিপ ডে, তো ফ্রেন্ডশিপ ডেতে আমরা বেরিয়ে পড়লাম একটি ছোট্ট রাইডে। তো আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের আমি হ্যাপি ফ্রেন্ডশিপ ডে ফার্স্টে উইশ করি। রিয়া একটু বলে দাও। সো আমাদের সাথে আজকে আছে আমাদের হিরোইন, দেখতে পাচ্ছ। তো আমরা এখন তিনজন গাড়িতে, আরও ফ্রেন্ডসদের আমরা রিসিভ করতে যাচ্ছি। তো ওরা ওদের বাড়িতে আছে। তো চলো তাহলে দেখতে থাকো আজকে ব্লগটি। সুন্দর ব্লগ করব আজকে। বাইরে প্রচণ্ড গরম শিলিগুড়িতে, শিলিগুড়ির কাছে পাটে একটু পাহাড়ে যাব, তারপরে আরও অন্যান্য অনেক প্ল্যান আছে, পুরোটাই তোমাদেরকে দেখানো ট্রাই করব। তো দেখতে থাকো আজকের ব্লগটি। পৌঁছে গেছি এখন আমরা আর রোহিণী রোডে। আর মনীষাকে আমরা নিয়ে নিয়েছি সাথে, তোমাদের দেখানো হয়নি। আর পাশে বসে আছে ধ্রুব। মনীষা, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। তো সামনের ওয়েদারটা তোমরা একবার দেখো, দারুণ ওয়েদার, একদম সুন্দর ক্রিস্টাল ক্লিয়ার পাহাড় দেখা যাচ্ছে। এই সাইডটাও একবার তোমাদেরকে দেখাই, পুরো গ্রিন জঙ্গল আর মাঝখান দিয়ে রাস্তা, দারুণ লাগে, দারুণ। তো চলো দেখতে থাকো আজকে ব্লগটি। পৌঁছে গেছি এখন রোহিণী ওয়াটারফলসে। তো দেখতেই পাচ্ছ এখানে পেছনে কতটা ভিড়, আর আওয়াজটা তোমরা শুনতেই পাচ্ছ। চলো একবার ওয়াটারফলসে দেখে। তো আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ এই রোহিণী ওয়াটারফলস। আজকে আমাদের ডেস্টিনেশন এখানেই ছিল, রোহিণী ওয়াটারফলসে আমরা কিছুক্ষণ দাঁড়াবো, ওয়াটারফলসে যাবো, নিচেও যাবো তোমাদেরকে সেখানে, সেটাও দেখাবো। তার দেখতে থাকো আজকে ব্লগটি। ওয়াটারফলসের সামনে তো কিছু আমরা ফটো সেশন করলাম। তো এখন এগিয়ে যাব ওয়াটারফলসের দিকে। চলো তোমাদেরকে একবার দেখাই। সো এখন এগিয়ে যাচ্ছি আমরা ওয়াটারফলসের দিকে। তো ওয়াটারফলসের রাস্তা যেটা আছে সেটা তোমরা একবার দেখো। আরে আসো। সো একে একে সবাই আমরা এগিয়ে যাচ্ছি ওয়াটারফলসের দিকে। ওয়াটারফলসের সাউন্ডটা তোমরা শুনতেই পারছো। একটা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর এই ওয়াটারফলস। একবার নিচ থেকে তোমাদেরকে উপরে পুরোটা দেখাই। সো সবাই আস্তে আস্তে উঠে আসছে আমাদের এই। এখন এখানে আমাদের কেক কাটিং হবে, আমাদের ফ্রেন্ডশিপ ডে। আমরা সবাই বেস্টিসরা এখন এখানে কেক কাটিং করব। তো চলো এই আমরা রোহিণী ওয়াটারফলসে, রোহিণী ওয়াটারফলসে সবাই মিলে হ্যাপি ফ্রেন্ডশিপ ডে। ওই পড়ে যাবা। রোহিণী ওয়াটারফলসে আমরা দারুণ এনজয়মেন্ট করলাম, কেক কাটিং করলাম, একটু আমাদের ফ্রেন্ডশিপ ডে একটু সেলিব্রেট করলাম। এখন আমরা ঠিক এই ওয়াটারফলসের পাশেই আছে বনফায়ার রেস্টুরেন্ট, সেখানে যাব, একটু কিছু পকোড়া খাবো, মোমো খাবো। চলো তোমাদেরকেও সেটা দেখাবো। তো চলো যাওয়া যাক একবার রেস্টুরেন্টের ভিতরে।
সো এখন আমরা এন্টার করছি বনফায়ার রেস্টুরেন্টের ভিতরে। রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটা একবার তোমাদেরকে দেখাই, দেখো কতটা সুন্দর সুন্দর। এখানে লাইটের এখানে ছোট ছোট ল্যাম্প করা আছে, আর ভিতরে ডেকোরেশনটা তোমাদেরকে একবার দেখাই, দেখো সুন্দর লর্ডস বুধবার, এখানে সুন্দর ছবি দেওয়া, সুন্দর একটা ছোট্ট ক্যাফে কাম রেস্টুরেন্ট। তো চলে এসেছে অলরেডি আমাদের কাছে গরম গরম চিকেন মোমো। সো রোহিণী ওয়াটারফলসের সামনে যে আমরা রেস্টুরেন্টে ছিলাম এতক্ষণ, ওখানে দারুণ খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়ারও ছিল খুব দুর্দান্ত টেস্টি, রেট ছিল রিজনেবল, খুব ভালো। তো এখন আমরা এখান থেকে বেরোবো, এখন একটু অন্ধকার হতে আসছে, আর ঘড়িটা মোটামুটি এখন 6টা বেজে গিয়েছে। তো এখন এখান থেকে আমরা শিলিগুড়ি যাবো, শিলিগুড়িতে গিয়েও আরও কী এনজয়মেন্ট করছি তোমাদেরকে পুরোটাই দেখাবো, কারণ আজ হচ্ছে ফ্রেন্ডশিপ ডে। এখানে আমরা দারুণ মজা হলো, 5 জনে দারুণ মজা। আমরা এই গ্রুপটা হচ্ছে অনেক পুরনো গ্রুপ, দারুণ মজা হলো। চলো তাহলে দেখতে থাকো আজকের ব্লগ। শোন, আমার মনটা এত হ্যাপি লাগছে, কতদিন আমি পাহাড়ে এসেছি, ফিলিং টু গুড। থ্যাংক ইউ দীপঙ্কর। থ্যাংক ইউ। আর তোমার কেমন লাগলো? ভীষণ ফাটাফাটি, ফুল টু এনজয় করলাম। ওয়েদারও খুব চিল, খুব সুন্দর। আর আজ ফ্রেন্ডশিপ ডে, খুব এনজয় করেছি আমরা। চলো, দারুণ এনজয়মেন্ট হলো। চলো এখন আমরা শিলিগুড়ির দিকে এগোচ্ছি, আরও কী এনজয়মেন্ট হচ্ছে তোমাদেরকে পুরোটাই দেখাবো। রোহিণী ওয়াটারফলস থেকে এখন নিচে আসলাম এখানে রোহিণী ব্যাম্বু হোটেল। তো দেখো এখানকার চারিপাশের ভিউটা কতটা সুন্দর, দারুণ রাস্তা। আর আমরা বাইরে ওয়েট করছি ভিতরে যাওয়ার জন্য। গাড়ির ভিড় একবার তোমরা দেখো, প্রচণ্ড ভিড় এখানে গাড়ির। দারুণ এনজয় হচ্ছে আজকে আমাদের। আর আজকের পিছনে ওয়েদারটা একবার তোমাদেরকে দেখো। চলো একবার ব্যাক ক্যামেরা দিয়ে তোমাদেরকে দেখাই। জাস্ট ওয়েদারটাকে একবার তোমরা ফিল করো, কত সুন্দর একদম। শিলিগুড়িতে এত প্রচণ্ড গরম, আর এখানে বেশ সুন্দর ওয়েদার, ক্লাইমেটটা এত সুন্দর। আর উপরে বেশ দেখো মেঘ হালকাভাবে বয়ে যাচ্ছে, দেখতে অসাধারণ সুন্দর, মানে দারুণ খুবই সুন্দর লাগছে। এখন আমরা রোহিণী থেকে দাগাপুর রঙ্গোলি রেস্টুরেন্টে আসলাম, আর এখানে খাচ্ছি এখন গরম চা। শিলিগুড়িতে দারুণ গরম, দেখো পুরো ঘামে ঘাম। তো ব্লগটি আজকে আমি এখানে এন্ড করব। আমাদের ফ্রেন্ডশিপ ডের ব্লগ সারাদিন দারুণ এনজয় করলাম আমরা। ব্লগটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে নিশ্চয়ই জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।